আমাদের নেক্সট যে সেটআপ, সেই সেটআপে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে সিগন্যাল অ্যাটেনুয়েশন। তার মানে হচ্ছে গিয়ে আমাদের যে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল বা ওয়্যারলেস যে সিগন্যাল আমাদের যখন প্রপাগেট করার সময় সিগন্যাল হচ্ছে গিয়ে ছোট হয়ে যায় বা তোমার কোনো কিছুর ভিতর দিয়ে যখন ভেদ করে যায়। আমরা ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল জানি যে বিল্ডিংয়ের ভিতর, লিফটের ভিতর অনেক জায়গায় পাই, আবার অনেক সময় পাই না। তাহলে এখানে নিশ্চয়ই কিছু কিছু ম্যাটেরিয়ালের মধ্যে দিয়ে সিগন্যাল খুব ইজিলি যেতে পারে এবং কিছু কিছু সিগন্যাল আবার যেতে পারে না। তো সেটা আমরা দেখার জন্য আমরা বোঝার চেষ্টা করব। তো আমরা এখানে 3 ধরনের ম্যাটেরিয়াল দিয়ে আমরা টেস্ট করে দেখব। সো আমরা দেখি যে সরাসরি যখন লাইন অফ সাইট, তখন আমাদের সিগন্যাল স্ট্রেংথটা কত। সিগন্যাল স্ট্রেংথটা আমরা যদি খেয়াল করে দেখি 0.5 কাছাকাছি। এটা যেহেতু 0 আর 1 মাঝ বরাবর আছে, আমরা মোটামুটি 0.5 ধরে রাখলাম। আমরা চাইলে গেইনটা আর একটু বাড়ায় দিই, অ্যাম্পলিফায়ারটা অফ করে দিই, সাউন্ড হচ্ছে। সো আমরা গেইনটা বাড়ায় দিই যাতে তোমার ধরো এখানে আমরা ধরো 3 পাই। তো 3 হচ্ছে কি আমরা সরাসরিভাবে লাইন অফ সাইট আছে, মাঝখানে কিচ্ছু নাই, সেই অবস্থায় আমরা সিগন্যাল পাচ্ছি হচ্ছে কি 3। এই অবস্থায় আমরা এই দুইটার মাঝে ধরো আমি এখানে একটা প্লাস্টিক রাখলাম। ধরো এই যে আমাদের এখানে 19 বরাবর আমি এখানে একটা প্লাস্টিক রাখলাম। প্লাস্টিক রাখা অবস্থায় আমাদের সিগন্যাল কত পাচ্ছি দেখো, অলমোস্ট আমাদের 3 কাছাকাছি আছে। তার মানে হচ্ছে গিয়ে এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকের মধ্যে দিয়ে অলমোস্ট পুরো সিগন্যালই হচ্ছে ভেদ করে চলে যাচ্ছে। তো তারপরে আমাদের আরেকটা ম্যাটেরিয়াল আমরা দেখি, এটা হচ্ছে কি একটা হার্ডবোর্ড। সো হার্ডবোর্ডটাও আমরা আবার আগের জায়গায় নিয়ে আসি 19। তো তারপরে আমরা দেখি সিগন্যাল স্ট্রেংথটা কত। সিগন্যাল স্ট্রেংথটা এখন খেয়াল করলে দেখবা যে এখন হচ্ছে কি 1 নেমে আসছে। তার মানে হার্ডবোর্ডের মধ্যে দিয়ে কিন্তু সিগন্যালটা কি হয়েছে, অনেকটাই অ্যাটিনুয়েট করে গেছে। প্লাস্টিকের মধ্যে দিয়ে না করলেও হার্ডবোর্ডের মধ্যে দিয়ে আমাদের সিগন্যালটা অ্যাটিনুয়েট করে গেছে। তারপর আমাদের ফাইনালি যে জিনিসটা আমরা অলরেডি দেখেছি সেটা হচ্ছে গিয়ে লোহা বা লোহার মতো যে আমাদের অ্যালুমিনিয়ামের যে জিনিসটা আছে, সেই জিনিসটা আমরা রাখার পরে সিগন্যাল স্ট্রেংথ দেখো কত আসে, 0। এটা অনেকটাই বোঝা যাচ্ছে যে লোহার মধ্যে দিয়ে কোনো সিগন্যাল যায় না। তো কনক্লুশনটা কি, লোহার মধ্যে দিয়ে সিগন্যাল যায় না। আর প্লাস্টিক আর হার্ডবোর্ড আমাদের যে বাকি যে দুইটা ম্যাটেরিয়াল আছে, সেই দুইটা সম্পর্কে যে পাওয়ার আমরা পেয়েছি, সেই পাওয়ার দিয়ে ইউ শুড গেট এ কনক্লুশন যে কার মধ্যে দিয়ে সিগন্যাল বেশি যায়, কার মধ্যে দিয়ে সিগন্যাল কম যায়।